বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা চাইনিজ সিআরটি টিভি ওপেন করা। তো এইটার মূলত প্রবলেমটা হচ্ছে, তো এইটা পাওয়ার সাইডে প্রবলেম ছিল। আমি জাস্ট আপাতত এটার ইএমআই সেকশনটাকে ওকে করে একটা কেলি লাগিয়ে এটার পাওয়ারটাকে ওকে করেছি। তো এটাকে আমি অরিজিনালি পাওয়ারটা ওকে করে দিব। তো ফার্স্ট টাইম এইটা কেলিটা লাগিয়ে আমি চেক করতেছি যে আমার মাদারবোর্ডের আউটপুট সেকশনে কোনো প্রবলেম রয়েছে কিনা। সো বন্ধুরা, এইদিকে যে প্রবলেমটা আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখেন, আমি টিভিটিকে কেলি লাগানোর পরে এই ইএমআই সেকশনটা ওকে করার পরে আমাদের টিভিটির যে প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমটা আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখেন বন্ধুরা, আমাদের টিভিতে এইখানে ইএসটি ভোল্টেজটা এইখানে দেখেন মিটারে 100 ভোল্ট, এইটা কিন্তু ওকে রয়েছে এবং প্রত্যেকটা ভোল্টেজই এইখানে ওকে রয়েছে। তো আমি ভিডিও যাতে দীর্ঘায়িত না হয় সেই জন্য আপনাদেরকে দেখাবো। দেখেন বন্ধুরা, এইখানে আমাদের মেমোরিতে ভোল্টেজটা দেখেন, আমাদের মেমোরিতে ভোল্টেজটা হচ্ছে এইখানে থ্রি ভোল্ট, কিন্তু যেখানে আমাদের মেমোরিতে ভোল্টেজ থাকার কথা এইখানে 5 ভোল্ট। অর্থাৎ আমাদের টিভিটি কিন্তু স্ট্যান্ড বাই রিলিজ হচ্ছে না। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আমাদের সেন্সরের বোর্ড। তো এখানে আমি যদি রিমোট প্রেস করি, তো রিমোট প্রেস করার পরে আমাদের টিভিটি কিন্তু স্ট্যান্ড বাই রিলিজ হচ্ছে না। দেখেন, আমাদের চ্যানেল বক্সে কোনো ধরনের ভোল্টেজ কিন্তু আমরা মিটারে দেখতে পাচ্ছি না। টিভিটি স্ট্যান্ড বাই রিলিজ হওয়ার পরে কিন্তু আমাদের এই চ্যানেল বক্সে 5 ভোল্ট চলে আসবে। তো এইখানে আমাদের টিভিতে 5 ভোল্ট নেই এবং আমাদের হিটার ভোল্টেজটা আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে হিটার। দেখেন, আমাদের এসি হিটার ভোল্টেজটাও কিন্তু মিটারে নেই, এর মানে আমাদের টিভিটি কিন্তু স্ট্যান্ড বাই রিলিজ হচ্ছে না। তো এমতো অবস্থায় এইখানে আমাদের যেহেতু এটা চায়না মাদারবোর্ড, এইখানে আমাদের মেমোরিতে মূলত ভোল্টেজটা থাকার কথা হচ্ছে 5 ভোল্ট। ভিসিসি সাপ্লাইটা এইখানে মূলত 5 ভোল্ট থাকার কথা, কিন্তু আমাদের এইখানে ভিসিসি সাপ্লাইটা পাচ্ছি 3 ভোল্টের মতো। তো এই জন্যই মূলত আমাদের এই সার্কিটটি মূলত স্ট্যান্ড বাই রিলিজ হচ্ছে না। তো এই যে এখানে 5 ভোল্টেজটা যে নেই, তো এইটা কেন নেই এটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন যে এই 5 ভোল্টটা কিন্তু আমাদের এই ভিসিসি সাপ্লাইটা মূলত এখানে কানেক্টেড। এটা হচ্ছে আমাদের আইসির পিনের সঙ্গে কানেক্টেড। এইটা আমাদের মূলত এই মেমোরির যে পিনটা রয়েছে, এইটা মূলত আমাদের এই আইসির পিনের সঙ্গে কানেক্টেড এবং এই পাশে আইসির পিনের সঙ্গে কানেক্টেড। তো এই আইসিটাকে আমি এই ট্র্যাক থেকে পিনগুলোকে আউট করে দিব। আউট করে দেওয়ার পরে আইসির পিনগুলো আউট করে দিয়ে দেখব যে এখানে আমাদের 5 ভোল্টটা মূলত থাকে কিনা এবং এই টিভিটি কীভাবে সমাধান করা যায় সেইটাই আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। সো বন্ধুরা, ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে এবং ভিডিওতে যদি কোনো ইনফরমেশন আপনারা পেয়ে থাকেন, অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে ভিডিওতে আপনারা লাইক দিবেন, অবশ্যই লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সো বন্ধুরা দেখেন, আমি যে প্রবলেমটি আমি আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছিলাম, তো আমি আইসির পিনটাকে ফ্রি করে দিয়েছি। এটা মূলত আমাদের আইসিটাকে ফ্রি করে দেওয়ার পরে দেখেন আমাদের চ্যানেল বক্সে কিন্তু 5 ভোল্ট চলে আসছে। মানে টিভিটি কিন্তু আমাদের চ্যানেল বক্সে 5 ভোল্ট চলে আসতেছে, কিন্তু আমাদের টিভিটির যে সিমটমটা, টিভিটি দেখাও, সামনে পিকচারটা দেখাও। হ্যালো হ্যালো চেক হ্যালো 1 2 3 হ্যালো 1 2 3 হ্যালো। দেখেন বন্ধুরা, আমাদের টিভিটির সিমটমসটা হচ্ছে এইটা। মূলত আইসির পিন ফ্রি করে দেওয়ার পরে আমাদের এইটুকুতে আপনার লাইট আসছে, কিন্তু এখানে কোনো ধরনের কিন্তু ডিসপ্লে নেই, গ্রাফিক্স নেই, জাস্ট এইটুকু একটা আপনার সিস্টেম খারাপ থাকলে, আইসি খারাপ থাকলে মূলত যে প্রবলেমটা দেখায় সেই প্রবলেমটা কিন্তু এখানে আমরা মূলত দেখতে পাচ্ছি সিস্টেম খারাপ থাকলে। তো মূলত এটা আইসি খারাপ আমরা বুঝতে পারছি। এটা মূলত আমাদের আইসিটি কিন্তু খারাপ আমরা বুঝতে পারলাম। তো এইখানে দেখেন, আমি পিন ফ্রি করে দেওয়ার পরে আমাদের মেমোরিতে যে ভোল্টেজটা গিয়েছে, সেই ভোল্টেজটা কিন্তু এইখানে দেখেন মিটারে এইটা দেখেন, এই পিন হয়ে কিন্তু এইটা কিন্তু আমাদের মেমোরিতে ভোল্টেজটা গিয়েছে। তো এই ভোল্টেজটা দেখেন আমাদের মিটারে এখন কিন্তু 5 ভোল্ট ওকে রয়েছে। আসলে একটু
একটু কম দেখাচ্ছে, এটা মিটারের কারণে। তো এখানে কিন্তু এখন 5 ভোল্ট ওকে আমরা পাচ্ছি। তো এই 5 ভোল্টটা মূলত আইসি পিনগুলো জাম্পার করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ড্রপ হয়ে যাচ্ছে। তো এমতো অবস্থায় আমাদের এই টিভিটি রিপেয়ার করতে হলে আমরা সাধারণত ভাইয়েরা যে বিষয়টি অবলম্বন করি সেটা হচ্ছে আমরা আইসিটাকে নতুন করে রিপ্লেস করার পরে আমাদের টিভিটি কিন্তু ওকে হয়ে যায়। কিন্তু আমি আজকে আপনাদেরকে একটা ওয়ে দেখাবো যে কিভাবে আইসি রিপ্লেস করা ছাড়াই মানে টিভিটিকে স্ট্যান্ড বাই রিলিজ করা সম্ভব। আসলে আমার চ্যানেলটিতে ব্যস্ততার কারণে আসলে ভিডিও আপলোড দেওয়া কম হচ্ছে, অনেক দিন যাবৎ ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। তো যারা এলইডি টিভির কাজ শিখতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আইসির যে পিনগুলো রয়েছে এটাকে আবার জাম্পার করে দিলাম। জাম্পার করে দেওয়ার পরে এখন আবার দেখেন বন্ধুরা, আমাদের মিটারে কিন্তু ভোল্টেজ আমরা দেখতে পাচ্ছি 3 ভোল্ট। আসলে বাইরে মাইকের সাউন্ড হচ্ছে, এই জন্য ভিডিওতে আসলে কথাগুলো বুঝতে একটু অসুবিধা হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মেমোরিতে ভোল্টেজটা পাচ্ছি আমরা 3 ভোল্ট। তো এই ভোল্টেজটা কিন্তু আবার ড্রপ হয়ে গেছে, যার জন্য আমাদের দেখেন টিভিটি কিন্তু চ্যানেল বক্সে 5 ভোল্ট নেই, এর মানে আমাদের টিভিটি কিন্তু স্ট্যান্ড বাই রিলিজ হচ্ছে না। সো এই অবস্থায় আমি টিভিটিকে কীভাবে সমাধান করা যায় আইসি রিপ্লেস করা ছাড়া, সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। আমি মূলত টিভিটিকে মূলত আইসি রিপ্লেস না করেই আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এটা সমাধান করা যায়। অবশ্যই ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং ভিডিও ভালো লেগে থাকলে বা ভিডিওতে কোনো ইনফরমেশন পেয়ে থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে বলবেন না। এখানে বন্ধুরা দেখেন আমাদের 10-15 একটা ট্রানজিস্টর রয়েছে আমাদের এইখানে আইসির সংলগ্ন, যেহেতু এটা 8873 একটা আইসি। তো এই আইসির সংলগ্ন দেখেন 10-15 একটা ট্রানজিস্টর রয়েছে। এই ট্রানজিস্টরের বেসের সঙ্গে আমি আমাদের গ্রাউন্ডের সঙ্গে একটা 10K রেজিস্ট্যান্স লাগাবো। দেখেন মূলত যে প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি এটা মূলত আমাদের আইসিটাকে রিপ্লেস করা দরকার ছিল। তো আইসি রিপ্লেস না করেই আমি দেখাবো যে কিভাবে টিভিটি আসলে রিপেয়ার করা সম্ভব। দেখেন বন্ধুরা, আমি একটা 10K রেজিস্ট্যান্স আমাদের দেখেন এই যে 10-15 ট্রানজিস্টর রয়েছে এটার বেসের সঙ্গে এবং আমাদের যে নেগেটিভ টার্মিনাল রয়েছে এটার সঙ্গে একটা 10K রেজিস্ট্যান্স আমি এখানে লাগিয়ে দিলাম। দেখেন 10K রেজিস্ট্যান্স আমাদের এই ট্রানজিস্টরের বেসের সঙ্গে প্লাস গ্রাউন্ডের সঙ্গে আমি কানেক্ট করেছি। কানেক্ট করার পরে এখন দেখেন আমি টিভিটিকে এসি প্লাগ ইন করলাম। এসি প্লাগ ইন করার পরে আমাদের চ্যানেল বক্সে ভোল্টেজটা দেখেন মিটারে, আমাদের চ্যানেল বক্সে দেখেন আমাদের 5 ভোল্ট কিন্তু মিটারে চলে আসছে চ্যানেল বক্সে, এর মানে আমাদের টিভিটি কিন্তু স্ট্যান্ড বাই রিলিজ হয়ে গেছে। সো আমি যদি এখন আপনাদেরকে আমাদের টিভিটির যে গ্রাফিক্সটা দেখাই যে আমাদের টিভিটি অন হয়েছে কিনা, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের টিভিটি কিন্তু স্ট্যান্ড বাই রিলিজ হয়ে গেছে, এর মানে আমাদের টিভিটি কিন্তু সমস্যা যে ছিল সিস্টেম সমস্যা আইসি রিপ্লেস না করে কীভাবে সমাধান করা যায় সেটাই আমি আপনাদেরকে দেখালাম। সেই সমস্যাটা কিন্তু অলরেডি সমাধান হয়ে গেছে। তো এটা কালারের সমস্যা, তো কালারের সমস্যা আমি পরবর্তীতে রিপেয়ার করব এবং আমাদের যে পাওয়ার সেকশনটা রয়েছে সেইটাকে অরিজিনালি রিপেয়ার করে দেন আমি কাস্টমারের কাছে টিভিটি ডেলিভার করব। সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।